মনের ভিতর ঘর সত্যি কি বাঁধা যায় বন্ধু? জানি না, সত্যিই জানি না। আজকে একটু অন্য কিছু বলতে ইচ্ছা করলো তোমাদের, তাই এই ছোট্ট নিবেদন। শুনে দেখো ভালো লাগে কি না, জানিও অবশ্যই। হ্যাঁ, আমার স্বরচিতই। ভোরের কুয়াশা তখনও ছড়িয়ে আছে শাল সেগুনের বনে, তার মধ্যেই প্রথম আলোর ঝিলিমিলি, বাদুরের ডানা ঝাপটানি। সেই কুয়াশা আর রাঙা রোদ্দুর গায়ে মেখে হেঁটে গিয়ে বসলাম একটা ধাবার বাইরে। কাঠের আগুনে চা হচ্ছে, অর্ডার দিলাম 1 কাপ। কাঠপোড়া ধোয়ার গন্ধ ভোরের বাতাসে। চা আসতেই চুমুক দিলাম। চায়ের ঘ্রাণেও মিশেছে কাঠপোড়ার গন্ধ। আহা, কি স্বাদ! চায়ের এও এক মন মজানো রূপ। চায়ে চুমুক দিতে দিতেই মনে কিছু প্রশ্নের আনাগোনা শুরু হয়ে গেল। আচ্ছা বলো তো বন্ধু, কে কাকে নির্মাণ করে? এই চাকে আমরা, নাকি চা আমাদের মন আর মেজাজকে? আমি আমার স্বপ্নকে, না স্বপ্ন আমাকে? কি ভাবছো? বুড়ো বয়সে নিশ্চয়ই ভীমরতি হয়েছে। হ্যাঁ, বয়সটা তো সত্যিই বাড়ছে। অগ্রহায়ণের বাতাস কাম ধরাচ্ছে বুড়ো হাড়ে। আমি প্রতি মুহূর্তে হেরে চলেছি জীবনের আঁকে বাঁকে। তবু প্রতীক্ষা, সে প্রতীক্ষা কোনো এক বাঁকে ঝাঁকড়া বটগাছ খুঁজে পাওয়ার। ঠিক তার পাশে ছোট্ট কুটিরের নিকানো উঠোনে পাতা থাকবে পিঁড়ি, বাড়া থাকবে মোটা চালের ধোঁয়া ওঠা ভাত, নুন আর কাঁচা মরিচ। হ্যাঁ, ওই উঠোন পর্যন্তই। ঘরের 4 দেওয়াল আমার জন্য নয় বন্ধু। আমি জীবন দিয়ে পথ মাপতে চাই। জানি সে পথে আমি ভীষণভাবেই একা, কারণ আমি সাজানো জীবনের বিপরীত পাড়ার বাসিন্দা। পেলব কোনো কিছুতেই রুচি নেই আমার। অমসৃণ যা কিছু তাতেই মজে আছি। আমি প্রথাগত সুন্দরের নয়, রোমাঞ্চকর অসুন্দরের পূজারী আমি। জানি না স্বীকৃত সুন্দর থেকে দূরে থাকার মধ্যে কোনো বিকৃতি আছে কিনা। তবে ফুলকে তো সবাই ভালোবাসে, না হয় আমি কাঁটাকেই ভালোবাসলাম একটু। তাই আমি পছন্দ করি ভূমিশয্যা, সর্বংসহা এই ধরিত্রীকে হৃদয় দিয়ে ছুঁয়ে থাকা, ঘাসের সবুজ এই শরীরে মেখে নেওয়া। তবু কেন সবার মন ছাদ চায়, দেওয়াল চায়, নরম শয্যা চায়? এই দ্বন্দ্ব বোধহয় চিরকালের। গৃহকোণ না বিশ্বভুবন, কোথায় শান্তি, কোথায় তৃপ্তি? এই মাঝ অগ্রাণে আকাশ কখনো নীল, কখনো ঘোলাটে। এই আকাশটাকে ছাদ করে ফেলতে পারলেই মস্ত সুবিধে। সেই ছাদ সরে যাওয়ারও কোনো ভয় থাকে না। সব থেকে বড় কথা, সেই ছাদের নিচে দেওয়াল থাকে না। চোখ চলে যায় আদিগন্ত। প্রতিদিন সকালে সেই দিগন্তের দিকে জীবনের একতারা নিয়ে বেরিয়ে পড়ি, হয়তো কোনো এক বৈষ্ণবীর সন্ধানে। তবে তাকে পাই না পাই, কামনা করি যার ঘরের মায়া সে ঘর পাক, যার বাহিরের টান তার জন্য রাস্তা বরাদ্দ থাক। তবে সেই রাস্তায় যেন অবশ্যই বাঁক থাকে, কারণ সব বাঁকেরই একটা উপকথা থাকে। সে উপকথা কখনো লেখা হয়, কখনো হয় না। কারণ কেউ বাঁকের কথা পড়তে পারে, আবার কত বাঁকের উপকথা অপঠিতই থেকে যায়। তবে বাঁক না নিলে সব কিছুই বড় পানসে হয়ে যায়। বাঁক চাই শরীরে, বাঁক চাই ভাবনায়, বাঁক চাই মননে, বাঁক চাই সম্পর্কে, বাঁক চাই ভুবনে, বাঁক চাই জীবনে। বাঁক মানেই অপার রহস্য, বাঁক মানেই নতুনের সঙ্গে দেখা,
আর এই নতুনের দেখা আমার জীবনে জানি না কেন বারে বারে এসেছে। আজও আমি ভালোবাসতে ভীষণ ভালোবাসি। আজও আমি চাই কারোর ভরসার হাত হয়ে উঠতে। আজও আমি ঢেউ ভালোবাসি। এখনো তেমন ঢেউ দেখলে মনের আকাশে মেঘ ডেকে ওঠে। এখনো মনে ঢেউ উঠলে চরাচর বানভাসী হয়। আমি নিজেও ঢেউ হতে চেয়েছিলাম। কোনো কিছু ভাঙতে গিয়ে নিজেই ভেঙে যাওয়ার রোমাঞ্চ আছে ঢেউয়ের বুকেই। তাই আছড়ে পড়তে চেয়েছিলাম প্রতি মুহূর্তে। কিন্তু সেই ঢেউ কারোর পায়ের পাতা ভেজাতেই পারেনি। তাই আমার ঢেউ জন্মও বৃথা। ঢেউয়ের বুকেও ফাঁকি থাকে বন্ধু। তাই এখন আরো গভীর হতে চাই আমি। কারণ অতলই জানে কতটা গভীর হলে তবে সেই ঢেউ ওঠে। গভীর ভালো, খুবই ভালো, কিন্তু ঢেউ না থাকলে বেঁচে থাকার রোমাঞ্চ হারিয়ে যায়। আর আমার সেই ঢেউকে নতুন করে বাঁচিয়ে তুলেছে একটা ছোট্ট পাখি। তাকে আদরে, সোহাগে, ভালোবাসায় ভরিয়ে দিতে চায় আমার মন। মিথ্যে বলবো না, ভয় হয়, হ্যাঁ ভীষণ ভয় হয়। সেও হয়তো একদিন উড়ে যাবে অন্য কোনো ভালোবাসার ডালে, আমাকে একা রেখে দিয়ে। সে যখন বলে তোমার কাছে আমার ঋণ ক্রমশ বেড়েই চলেছে, আমি নীরবে হাসি আর মনে মনে বলি, পাগলি, আমি যে তোকে বড্ড ভালোবাসি। তুই যে ভালোবাসায় আমায় ভরিয়ে দিয়েছিস, আমি তার জন্য তোর কাছে সারা জীবনের জন্য ঋণী। আমাদের সকলের একটা নিজস্ব জানলা থাকা দরকার। যে জানলার ক্ষমতা থাকবে সূর্যের প্রথম আলোর সাথে নকশা কেটে মন কেমনের মেঘ সরিয়ে হাসি ফোটাবার। ওই জানলা দিয়ে যে হাতটা বাড়াবে, সে হাতটা হবে ভরসার, সেই হাতটা হবে সততার, সেই হাতটা হবে বিশ্বাসের। যে হাতটা ধরে কোনো কিছু হারানোর ভয় থাকবে না, যে হাতটা ধরে মনের সবটা কথা বলা যেতে পারে। সে বুঝতে পারে, অন্তত বোঝার চেষ্টা তো করে। তাই শোন পাখি, যত দূর যাবে চোখ, বল রাখবি হাতটা হাতের ওপর। কথা দে, দিগন্তের দিনান্তেও চোখ থাকবে স্বপ্নে বিভোর। আমি তো এখনো মায়ায় মায়ায় বাঁচি, বাসি ভালো তোকে আর ভাবি জাদুকর। তুইও কি এমন করেই জানিস আমায়, এই যে আমি করি তোর মনের ভেতর ঘর।